আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার কারণসমূহ কী কিভাবে সমাধান করবেন, প্রতিটি বিষয় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার 1 নম্বর কারণ, সিলিং ফ্যানটি সিলিংয়ের খুব কাছাকাছি ঝোলানো হয়েছে। সেটি ছাদের খুব কাছাকাছি হতে পারে, অথবা নতুন করে কোথাও সিলিং করা হয়েছে সেই সিলিংয়ের কাছাকাছি হতে পারে। কারণ সিলিং ফ্যান বা যে কোনো ফ্যান বাতাস তৈরি করে না, পাখার মাধ্যমে বাতাসকে ঠেলে সামনের দিকে পাঠিয়ে দেয়। সিলিং হইতে সিলিং ফ্যান ঝুলানোর দূরত্ব খুব কম হওয়ার কারণে ফ্যানটি ঘুরলেও উপরে বাতাস ঠেলে নিচে পাঠাতে পারে না, ফ্যান শুধু ঘুরতেই থাকে, বাতাস কম হয়। কিভাবে সমাধান করবেন? সিলিং ফ্যান ঝুলানোর জন্য কোম্পানি একটি হ্যাঙ্গিং রড দিয়ে থাকে। হ্যাঙ্গিং রডটি যতটুকু লম্বা, সিলিং হতে ফ্যানটি তত দূরে ঝুলাতে হবে, তাহলে ফ্যানটি ঘুরলে বেশি বাতাস আসবে। 2 নম্বর কারণ, সিলিং ফ্যানের পাখার মাধ্যমে উপরে বাতাস নিচে পাঠিয়ে থাকে। বাতাস নিচে পাঠানোর জন্য এই পাখার একটি পাশে বাঁকা থাকে। এই বাঁকার কারণে ফ্যানটি ঘুরলে উপরে বাতাস নিচে নেমে আসে। ফ্যান চলতে চলতে ফ্যানের পাখার এই বাঁকা অংশটি সমান হয়ে যায়। ফ্যানের পাখার এই বাঁকা অংশটি সমান হয়ে গেলে ফ্যানটি তখন ঘুরতে থাকে, উপরে বাতাস নিচে আসে না, তখন বাতাস কম হয়। বিশেষ করে নিম্নমানের ফ্যান, ওই ফ্যানে যে পাখা ব্যবহার করা হয় পাতলা শীটের তৈরি। ফ্যানটি নতুন অবস্থায় বাতাস বেশি হলেও কিছুদিন যাওয়ার পরে ফ্যানটি চলতে চলতে পাখার ওই বাঁকা অংশটি সমান হয়ে যায়, তখন ফ্যানটি শুধু চলতে থাকে, বাতাস কম হয়। সিলিং ফ্যানের পাখা হিসেবে সাধারণত অ্যালুমিনিয়ামের পাখা ব্যবহার করা হয়, কারণ অ্যালুমিনিয়াম ওজনে হালকা হয়ে থাকে। এর ফলে মোটা শীট ব্যবহার করা যায়। শীট মোটা হওয়ার কারণে পাখার বাঁকা স্থান সহজে সোজা হয় না, এবং অ্যালুমিনিয়ামের ওজন কম হওয়ার কারণে ফ্যানটি সহজে তার পাখার ভার বহন করতে পারে। কিভাবে সমাধান করবেন? সিলিং ফ্যানের পাখার এই বাঁকা অংশটি যদি সোজা হয়ে যায়, এমন কম্বিনেশন প্লাস দিয়ে এই বাঁকা অংশটি এইভাবে পাকা করেন, তাহলে সব জায়গায় সমান বাঁকা হবে না। বাঁকা সমান না হলে এই ফ্যানটি ফ্যানে লাগানোর পরে ফ্যানে তখন বাতাস তো হবে না, আরও ফ্যানটি বেশি দুলবে বা কাঁপবে। অথবা এই পাখা কাঠের এক পাশে রেখে পাখার উপরে হ্যামার দিয়ে বাড়ি দিয়ে পাখাটি বাঁকা করা যাবে না। এভাবে বাঁকা করলেও সব জায়গায় সমানভাবে বাঁকা হয় না। ফ্যানের পাখা বাঁকা করার সবচেয়ে সহজ ও সুন্দর পদ্ধতি, যে মেশিনের সাহায্যে টিন ভাঁজ দেওয়া হয় ওই মেশিনের মাধ্যমে এই পাখা বাঁকা করা। সেটি যদি না পারেন, আপনারা এমন একটি কাঠ নিয়ে কাঠের মাঝখানে অংশ কেটে ফেলবেন, এই ফাঁকা অংশের ভিতরে এই পাখাটি ঢুকিয়ে দেবেন। ঠিক যে পর্যন্ত বাঁকা আছে ঢুকিয়ে এইভাবে চাপ দিলে পাখাটি সব জায়গায় সমানভাবে বেঁকে যাবে। অথবা এই পাখাটি এমন একটি কাঠের উপরে বসাবেন, এই বাঁকা অংশটি এই কাঠের কোণার ভিতরে থাকবে। পাখাটির 2 পাশ শক্তভাবে ধরে রাখবেন, এরপরে এর উপরে একটি কাঠ দিয়ে জোরে চাপ দিবেন, অথবা এই কাঠের উপরে আস্তে করে হ্যামার দিয়ে সব জায়গায় বাড়ি দিবেন। ফ্যানের পাখাটি সব জায়গায় সমানভাবে বেঁকে যাবে। ফ্যান কেনার সময় ভালো ব্র্যান্ডের ফ্যান কিনতে হবে, এবং পাখা যেটি ব্যবহার করছে সেটি অ্যালুমিনিয়ামের পাখা কিনা সেটি দেখতে হবে। অ্যালুমিনিয়ামের পাখা না হলেও পাখা হিসেবে যে শীটটি ব্যবহার করা হয়েছে একটু মোটা হতে হবে। সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার আরেকটি কারণ, ফ্যানটি চলতে চলতে ফ্যানের বাঁকা স্থানে ময়লা জমে যাওয়া। ফ্যানের বাঁকা স্থানে ময়লা জমে গেলে পাখা উপরে বাতাস নিচে সঠিকভাবে পাঠাতে পারে না, এই কারণে বাতাস কম হয়ে থাকে। এজন্য ফ্যানের পাখা যদি ময়লা জমে থাকে তাহলে আপনারা ময়লা পরিষ্কার করে দিবেন। ময়লা পরিষ্কার করে দিলে বাতাস বেশি আসবে, অন্যদিকে ফ্যানের পাখায় মরিচা ধরবে না। ফ্যানে বাতাস কম হওয়ার আরেকটি কারণ, ফ্যান আস্তে ঘোরা। ফ্যান আস্তে ঘোরার অনেকগুলো কারণ আছে। 1 নম্বর কারণ, সিলিং ফ্যানে যদি রেগুলেটর ব্যবহার করা হয়, রেগুলেটরটি নষ্ট হয়ে গেলে। দ্বিতীয়ত, সিলিং ফ্যানে যে ক্যাপাসিটর ব্যবহার করা হয়, ক্যাপাসিটর যদি দুর্বল হয়ে যায় তখন ফ্যান আস্তে ঘোরে। সিলিং ফ্যান ঘোরানোর জন্য বিয়ারিং ব্যবহার করা হয়, বিয়ারিং জ্যাম হলে ফ্যান আস্তে ঘুরতে পারে। সিলিং ফ্যানের ভিতরে যে স্টার্টিং এবং রানিং কয়েল ব্যবহার করা হয়, স্টার্টিং এবং রানিং কয়েল ইন্টারনালি শর্ট হলে ফ্যানটি আস্তে ঘুরতে পারে। সরবরাহ লাইনে ভোল্টেজ কম থাকলে ফ্যানটি আস্তে ঘুরতে পারে। ফ্যান আস্তে ঘোরার এই কারণগুলো চেক করবেন, যদি কোনো সমস্যা থাকে সমাধান করবেন, তাহলে ফ্যানটি জোরে ঘুরবে, আর ফ্যান জোরে ঘুরলে বাতাস বেশি হবে। বাতাস কম হওয়ার কারণগুলো আমি উল্লেখ করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান প্রেস করবেন।
সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যাল সহ যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন অথবা ভিডিওতে ক্লিক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।